নমস্কার বন্ধুরা, সুমির হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। ছবি দেখে বুঝতেই পারছেন কিসের রেসিপি। বিরিয়ানি। এরকম সফট আলু আর সফট চিকেন আলা ঝরঝরে বিরিয়ানি যদি খেতে হঠাৎ করে মন চায়, তাহলে বাড়িতেই খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। লাগবে না কোনো বড় হাঁড়ি গামলি এসবের প্রয়োজন। কড়াইতেই খুব সহজ পদ্ধতিতে চটজলদি বানিয়ে নিতে পারবেন এই বিরিয়ানি। তার রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। চলুন আমি কিভাবে এই বিরিয়ানিটা বানিয়েছি তার রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি এই বিরিয়ানি বানাবার জন্য নিয়ে নিয়েছি 500 গ্রাম দেরাদুন চাল, আলু আর চিকেন, মেন উপকরণ বিরিয়ানির। চালটাকে আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো প্রথমে 5 মিনিটের জন্য। আর নিয়ে নিয়েছি বড় সাইজের 4টে আলু টুকরো করে কেটে। নিয়েছি 3টে বড় সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কুচো করে কেটে। এর থেকে আমি বানাবো বেরেস্তা। বেরেস্তা বানাবার জন্য আমি পেঁয়াজটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ লবণ। লবণ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে মেখে নিয়ে 5 মিনিটের জন্য রেখে দেবো, যাতে পেঁয়াজের যে এক্সট্রা জলটা আছে বেরিয়ে যায়। চালটা ভিজিয়ে রেখেছিলাম, এবার পরিষ্কার করে ধুয়ে আরেকটু পরিষ্কার জল দিয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তৈরি করে নেবো বিরিয়ানির মশলা। নিয়ে নিয়েছি 3টে গরম মশলা, তেজপাতা, জয়ত্রী, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, সামরিচ, সাজিরে, সমস্ত কিছুকে হালকা করে ড্রাই রোস্ট করে নেবো। নিয়ে ঠান্ডা হলে এটাকে আমি গুঁড়ো করে নেবো। এদিকে যে আলুগুলো নিয়েছিলাম, আলুগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ। নুন হলুদ মাখিয়ে আলুটাকেও ভেজে তুলে নেব। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল পরিমাণ মতন, আলুগুলো ভেজে তুলে নেওয়ার জন্য। পরিমাণে ছিল 3 টেবিল চামচ। তেলটা গরম হতে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে ভেজে নেব। এদিকে মশলাটা ঠান্ডা হতে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেব জয়ফলকে একটু গ্রেট করে, কারণ ড্রাই রোস্ট করার সময় আমি ওর মধ্যে জয়ফল দিইনি, তাই আলাদা করে জয়ফলটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, দিয়ে এর সঙ্গে মিশিয়ে নিয়েছি। বিরিয়ানির মশলা আমার রেডি। এবারে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। চিকেনটা ম্যারিনেট করার জন্য আমার লাগবে টক দই। এখানে আমি দিয়ে দেবো 3 টেবিল চামচ টক দই, বড় চামচে 3 টেবিল চামচ দেব। আর দেব ছোটো চামচের 1 চামচ লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লবণ, আর বানিয়ে রাখা বিরিয়ানির মশলা থেকে 1 চামচ বিরিয়ানির মশলা দিয়ে দেবো। আর বড় 1 টেবিল চামচের আদা রসুন পেস্ট। সমস্ত কিছু দিয়ে চিকেনটাকে ভালো করে মেখে নেব। মেখে আমি 15 থেকে 20 মিনিটের জন্য ম্যারিনেট হতে রেখে দেব। এদিকে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নেব। যে অবশিষ্ট তেলটা পড়ে আছে ওই তেলেই পেঁয়াজগুলোকে আমি বেরেস্তা বানিয়ে নেব। পেঁয়াজটা নুন দিয়ে মেখে রেখেছিলাম, দেখুন তার থেকে কতটা জল বেরিয়েছে। জলটাকে আমি ছেঁকে ফেলে দেবো, কারণ এই জলটা সহ যদি আমি পেঁয়াজগুলো আগে দিয়ে দিতাম না, তাহলে অনেকটা সময় লাগতো বেরেস্তা হতে, আর বেরেস্তাগুলো অত ক্রিস্পি হতো না। তেলটা গরম আছে, এবার এর মধ্যেই আমি ওই জল ছেঁকে নেওয়া পেঁয়াজটা দিয়ে দিলাম। এদিকে আমি রাইসের জন্য জলটাও রেডি করে নেব। গামলিতে অনেকটা জল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 2টো তেজপাতা, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ, 2টো কাঁচা লঙ্কা, আর দেব হাফ চামচের মতন লবণ, 1 চামচ ভিনিগার বা আপনারা লেবুর রসও ইউজ করতে পারেন, আর দেব 2 ফোঁটা সাদা তেল দিয়ে জলটাকে খুব ভালোভাবে ফুটতে দেব, যাতে মশলাগুলোর গন্ধটা পুরো জলের মধ্যে চলে আসে। এদিকে বেরেস্তাটা আমার ভাজা হয়ে গেছে। আমি এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নেব একটা টিস্যু পেপারের ওপর, যাতে এক্সট্রা তেলটা না থাকে আর পেঁয়াজগুলো একটু ক্রিস্পি ভাব যাতে চলে আসে। এবার যে তেলটা অবশিষ্ট রয়েছে পেঁয়াজ ভেজে তুলে নেওয়ার পরে, সেই তেলটাই ম্যারিনেট করা মাংসের মধ্যে দিয়ে দেব। আর এই বেরেস্তা থেকে হাফ বেরেস্তা দেব ওর মধ্যে, ম্যারিনেট করা মাংসের মধ্যে। আর দেব সামান্য ধনেপাতা আর অল্প পুদিনা পাতা। যদি পুদিনা পাতা না থাকে তাহলে না দিলেও চলবে, এটা অপশনাল। দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে মেখে নিয়ে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে ম্যারিনেট হতে রেখে দেবো। ততক্ষণে আমি রাইসটা তৈরি করে নেব।
জলটা ফুটে উঠেছে। এবারে এর মধ্যে ভিজিয়ে রাখা চাল থেকে গরম জলের মধ্যে চালগুলোকে দিয়ে ভাতটা আমি বানিয়ে নেব। ভাতটা ভালোভাবে ফুটে উঠেছে জলটা, রাইসটাও রেডি হয়ে গেছে। দেখুন 80%-এর মতন রাইসটা রেডি হয়ে গেছে। এবার আমি ওটাকে ছেঁকে তুলে নেব। কড়াতে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের মতন তেল। তেল গরম হলে এর মধ্যে আমি দিয়ে দেবো ম্যারিনেট করা মাংসটা। সমস্ত মশলা সহ ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। এর মধ্যে কোনো জল আমি কিন্তু এক্সট্রা আর আলাদা করে ব্যবহার করব না। এইভাবেই আমাকে 10 মিনিট ধরে মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মাংসটা কষানোর সময় ভেজে রাখা আলুগুলোও এর মধ্যে দিয়ে দেবো। আলু আর মাংস খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত এটাকে আমাকে কষাতে দিতে হবে। এই জন্য আমি একটা ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকাটা খুলে নিলাম। দেখুন মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে এসছে। এর থেকে সামান্য একটু তেল আমি তুলে নেব। বিরিয়ানিটা যখন সাজাবো তখন তার মধ্যে দিতে লাগবে। এখানে আমি একটু দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 2 ফোঁটা মিঠা আতর, 1 চামচ কেওড়া জল, 1 চামচ গোলাপ জল আর সামান্য কেশর দিয়ে একটা দুধের মিক্সচার তৈরি করে রাখলাম। এদিকে মাংস রেডি হয়ে গেছে আমার পুরোপুরিভাবে, আর ভাতটাও আমি জল ঝরিয়ে নিয়েছি। এবার মাংসের মধ্যে আমি ভাতটা দিয়ে দিলাম, ওই কড়ার মধ্যেই, আলাদা কোনো পাত্র আমি ব্যবহার করলাম না। ওপর থেকে দিয়ে দিলাম ধনেপাতা, অবশিষ্ট যে ধনেপাতাটা ছিল সেই ধনেপাতা কুচি, বেঁচে থাকা পুদিনা পাতা কুচি, আর যে অবশিষ্ট বেরেস্তাগুলো ছিল সেটাও দিয়ে দিলাম। আর মাংসর থেকে যে রোগান তুলে রেখেছিলাম তার থেকে 3 টেবিল চামচের মতো রোগান এর মধ্যে দিয়ে দেব। আর যে দুধের মিক্সচারটা তৈরি করেছিলাম সেটাও এবার ওপর থেকে দিয়ে দেবো ভালোভাবে। তার আগে একটু ভালো করে নাড়িয়ে মিক্সড করে নিলাম। সমস্ত কিছু দিয়ে হয়ে গেলে এর মধ্যে আমি তৈরি করে রাখা বিরিয়ানি মশলা থেকে 1/2 চামচের মতন বিরিয়ানি মশলা ওপর থেকে দিয়ে দেবো। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা ফয়েল পেপার দিয়ে কড়াটাকে ঢাকা দিয়ে দেবো। যদি আপনাদের কাছে ফয়েল পেপার না থাকে, কড়ার যে ঢাকনা থাকে সেই ঢাকনাটা ওপর থেকে দিয়ে চারপাশ দিয়ে আটা লাগিয়েও সিল করে দিতে পারেন। এইভাবে আমি এটাকে 20 মিনিটের জন্য স্টিমে দিয়ে দেবো। 20 মিনিটের জন্য স্টিমে দিয়েছিলাম, ওপর থেকে ভাপ বেরোতে শুরু হয়ে গেছে। বিরিয়ানি আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এবারে আমি ঢাকনাটাকে খুলে নেব। দেখুন দেখুন কি সুন্দর ঝরঝরে বিরিয়ানি রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি সার্ভ করে আপনাদের দেখিয়ে দেবো কি সুন্দর জুসি এবং সফট আলু আর সফট চিকেনওয়ালা ঝরঝরে বিরিয়ানি তৈরি হয়ে গেছে। এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে সমস্ত রান্নার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছায়। আর এই ধরনের নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য সর্বদা পাশে থাকবেন। আজকের মতন এখানেই বিদায়। পরবর্তী রান্না নিয়ে আবার দেখা হবে। ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।